কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি একটি কাঢ়া রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা জানি এখন একদিকে যেমন করোনার প্রকোপ বেড়েছে, আর অপরদিকে সিজন চেঞ্জের জন্য আমাদের প্রায় ছোট থেকে বড় সকলেরই কানে ব্যথা, গলা ব্যথা, সর্দি, কাশি এসব লেগেই আছে। তাই আমি, আমার পরিবার এবং আমাদের পরিচিত অনেক মানুষেরা আমার এই রেসিপিটি ব্যবহার করে অনেক উপকৃত হয়েছেন। তাই আমি আমার এই কাঢ়া রেসিপিটি আজ সবার সাথে শেয়ার করলাম। আমি আশা করি এই কাঢ়া রেসিপিটি আপনারা ব্যবহার করে অনেকেই উপকৃত হতে পারবেন। তাহলে চলুন দেখে নিই আমি এই কাঢ়া রেসিপিটি কিভাবে তৈরি করি। আজকে আমরা কাঢ়াটা তৈরি করব 2 লিটার জলে। 2 লিটার জলে এই কারণেই তৈরি করব, কারণ এখনকার দিনে হাতে বড় সময় অল্প থাকে সবার, আর যখন শরীরটা খারাপ থাকে তখন সবসময় করতে ভালোও লাগে না। তো সেই কারণেই আমি যেরকম করি সবসময় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি 2 লিটার জলে করে ঠান্ডা করে আমি সেটা ফ্রিজে রেখে দিয়ে যখন আমরা খাই তখন বার করে ফ্রিজ থেকে গরম করে চায়ের মতো সবাই খাই। তো চলুন দেখে নিয়ে আজকে আমাদের কাঢ়াটা তৈরি করতে কি কি লাগছে। প্রথমেই লাগছে সেটা হলো আদা রসুন, যেটা আমি খুব ভালো করে মিহি করে থেতো করে রেখেছি। আর লাগছে 1 চামচ কালো জিরে, হাফ চামচ হলুদ, 1 চামচ গরম মশলা। এটা আমি ঘরে গুঁড়ো করে রেখেছি, সেটাই আমি দিচ্ছি। যদি আপনাদের গুঁড়ো করা না থাকে তাহলে গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ আপনারা একটু থেতো করেও দিতে পারেন। আর 1 চামচ গোলমরিচ গুঁড়ো, আপনারা গোলমরিচটাও থেতো করে দিতে পারেন যদি গোলমরিচ গুঁড়ো না থাকে। আর কিছুটা তেজপাতা। আর এখানে একটা জিনিস বিশেষভাবে প্রয়োজন হয়, যেটা হচ্ছে তুলসী পাতা। কিছু তুলসী পাতা দিলে ভীষণ ভালো হয়, কিন্তু আজকে যেহেতু আমার কাছে তুলসী পাতাটা নেই, আমি এই মুহূর্তে দিতে পারছি না। আর একটা অপশনাল জিনিস আছে, সেটা হচ্ছে গ্রিন টি। যদি গ্রিন টিটা হচ্ছে পুরোপুরি আপনাদের অপশনাল, ওটা আপনাদের ইচ্ছে হলে দিতে পারেন, না ইচ্ছে হলে ওটাকে স্কিপও করতে পারেন। তাহলে চলুন দেখে নিই আজকে আমরা কিভাবে কাঢ়াটা বানাচ্ছি। আর আদা রসুন থেতোটা আমি দেখিয়ে দিই আপনাদের বোঝার জন্য, যে আমি 2 লিটার জলে এই পরিমাণ আদা রসুন ব্যবহার করেছি। আপনাদের বোঝানোর জন্য আমি গোটাও রেখেছি এখানে। চলুন আমরা দেখে নিই কীভাবে কাঢ়াটা আমরা তৈরি করি। প্রথমে আমি গ্যাসটা অন করে দিলাম। তারপরে আমি যেটা করব সেটা হলো আমি 2 লিটার জল কড়াইতে দিয়ে দিলাম। আমি 2 লিটার জল কড়াইতে দিয়ে দিলাম। আমি আগেই বলেছি যে আমি একটু বেশি করে করব, কারণ হচ্ছে সব সময় হয়ে ওঠে না, আর শরীর খারাপ থাকলে তখন ভালোও লাগে না। তাই এবার আমি আদা রসুনটা দিয়ে দিচ্ছি জলের মধ্যে। আমি আগেই দিয়ে দিচ্ছি, গরম করার কোনো প্রয়োজন নেই। তারপর আমি কালো জিরেটা দিয়ে দিলাম, তারপর আমি হলুদটা দিয়ে দিলাম। এইভাবে এক এক করে আমি সব কিছু এর মধ্যে দিয়ে দিলাম জলটার মধ্যে। আর আপনারা চেষ্টা করবেন একটু তুলসী পাতা দিতে, ওটা ভীষণই ভালো, উপকারী। কিন্তু একান্তই যদি আমার মতো না থাকে তাহলে না দিলেও কোনো অসুবিধা নেই। আর আপনাদের পুরোপুরি অপশনাল, যেটা বলেছিলাম গ্রিন টিটা। এবার আমি এটা ভালো করে মিশিয়ে দিচ্ছি জলের সাথে। ভালো করে মিশিয়ে দিয়ে এবার আমরা অপেক্ষা করব এটা ফুটে ওঠা পর্যন্ত। এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমরা এটা ফুটে উঠলে ফিরে আসছি। এটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমরা এটাকে ভালো করে আবার একটু নাড়িয়ে দেব। ভালো করে নাড়িয়ে নেব, একটু মিশিয়ে দেব ভালো করে। মিশিয়ে দেওয়ার পরে আমরা যেটা করব সেটা হলো গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব। লো করে আমরা 15 মিনিট ফুটতে দেব। 15 মিনিট এটাকে খুব ভালো করে আমরা ফুটতে দেব। ফুটলে কিছুটা জল কম হয়ে আসবে, অনেকটাই জল কম হয়ে আসবে। তো আমরা এটাকে 15 মিনিট ফুটতে দেব। আমরা ফিরে আসছি 15 মিনিট পরে। 15 মিনিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা যে আমি এতটা জল দিয়েছিলাম, এখান থেকে এতটা কমে এসছে, আর সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার আমরা গ্যাসটাকে অফ করে দেব। এবার যেটা করব আমরা সেটা হচ্ছে আমরা
লেবুর রসটা বার করে নেব। যেহেতু এখানে আমি অনেক বড় লেবু নিয়েছি, তাই এখানে আমি হাফ লেবু নিচ্ছি একটা গ্লাসে। আমি ভালো করে আগে রসটা বার করে নিই। আমি একটা গ্লাসে হাফ লেবু আর একটা গ্লাসে হাফ লেবু দিচ্ছি। যদি ছোট লেবু হয় তাহলে আপনারা একটা লেবু এর মধ্যে দিয়ে দিতে পারেন। আমি ভালো করে লেবুর রসটা নিংড়ে নিলাম। এবার আমি যেটা করব সেটা হচ্ছে 1 চামচ মধু, সেটা হার্বাল হোক, যে কোনো মধু আপনারা নিতে পারেন, আপনাদের কাছে যে মধুটা আছে সেরকম মধুই আপনারা নিতে পারেন। 1 চামচ মধু 1 চামচ করে আমি দিয়ে দেব এর মধ্যে। তারপরে আমি একটা চা ছাঁকনি আর কাপের সাহায্যে, যেহেতু এখানে আমি অনেকটা করেছি আমার ঢালতে অসুবিধা হবে, তাই আমি একটা কাপ নিয়ে নিয়েছি। কাপের সাহায্যে আমি এখানে চা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিলাম। আপনারা এটা রঙটা কীরকম হয়েছে দেখতেই পাচ্ছেন, আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এর থেকে। আমি এটা ছেঁকে নিলাম এইভাবে আমি ছেঁকে নিয়ে এবার আমি লেবু মধুটা এর সাথে ভালো করে লেবু মধুটাকে মিশিয়ে নিলাম। লেবু মধুটা এর সাথে ভালো করে মিশিয়ে নিলেই এটা রেডি হয়ে গেল। একদম এটা রেডি হয়ে গেল। এবার এটা গরম গরম আপনারা পান করতে পারেন, এবং যাদের সর্দি, নাক বন্ধ হয়ে আছে, গলা খুসখুস করছে, তারা এটার ভাপটাও নিতে পারেন। নিলে নাকের সর্দিটা, নাক বন্ধ থাকলে খুলেও যাবে, মাথাটা যন্ত্রণাটা কমেও যাবে, আর গলার কোনো অসুবিধা হলে মুখ দিয়ে যদি ভাপটা নেন তাহলে গলা খুসখুসটাও অনেকটা কমবে, এবং গলাতেও আপনারা অনেকটা রিলিফ পাবেন। এই কাড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এটি ট্রাই করে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, তবে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।